হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা ক্লাস 10-এর একটি গল্প দ্য ক্যাট লিখেছেন লেখক অ্যান্ড্রু বার্টন প্যাটারসন। এই গল্পটির ইউনিট 1-এর যে টেক্সটগুলো আছে সেগুলো পড়ব এবং ইউনিট 1-এর সমস্ত টেক্সটের শব্দার্থগুলোকে জানবো এবং বাংলা অর্থ করতে শিখব। তো চলো আমরা গল্পটি শুরু করার আগে এই গল্পটির লেখক অ্যান্ড্রু বার্টন সম্বন্ধে আমরা কিছু জেনে নিই সংক্ষেপে। অ্যান্ড্রু বার্টন প্যাটারসন, এটি তার পুরো নাম। তিনি একজন অস্ট্রেলিয়ান কবি ছিলেন, এমনকি তিনি একজন সাংবাদিক অর্থাৎ জার্নালিস্ট এবং সঙ্গে সঙ্গে লেখকও। তো ভিন্ন ভিন্ন চরিত্রে তাকে আমরা দেখতে পাই। ব্যক্তিগত জীবনে বিভিন্ন পেশাতে তিনি যুক্ত ছিলেন, লেখালেখির সঙ্গে সাংবাদিকতা তিনি করতেন। তার উল্লেখযোগ্য লেখাগুলোর মধ্যে আমরা জেনে নেব দ্য ম্যান ফ্রম স্নোই রিভার, ওয়ার্ল্ডস জিং মাটিল্ডা, দ্য ম্যান ফ্রম আয়রন বার্ক, চান্সি অফ দি ওভারফ্লো। আবার আরেকবার বলছি, দ্য ম্যান ফ্রম স্নোই রিভার, ওয়ার্ল্ড জিং মাটিল্ডা, দ্য ম্যান ফ্রম আয়রন বার্ক, চান্সি অফ দি ওভারফ্লো। এই নামগুলোকে আমরা মনে রেখে দেব। তো চলো এবারে আমরা গল্পটির যে বিষয়বস্তু সেই বিষয়বস্তুটি নিয়ে আলোচনা করি। The text describes in minute detail the daily activities of cats. The humorous narrative takes us into the world of cats and indicates to us that they may not be the gentle and timid creatures that we take them for. গল্পটিকে যদি আমরা বাংলাতে এমনভাবে ভাবি, গল্পটি বিড়ালদের দৈনন্দিন কার্যকলাপের পুঙ্খানুপুঙ্খ বিবরণ দেয়। কৌতুকময় বর্ণনার মধ্যে দিয়ে গল্পটি আমাদেরকে বিড়ালদের জগতে নিয়ে যায় এবং আমাদের দেখিয়ে দেয় যে আমরা যেমনটি ভাবি তারা সেরকম নম্র ও ভীতু প্রাণী নাও হতে পারে। লেখক অ্যান্ড্রু বার্টন আমাদেরকে এই গল্পটির মধ্যে দিয়ে বিড়ালদের যে অন্তর্জগৎ আছে তার মধ্যে নিয়ে যায় এবং আমরা সাধারণত বিড়ালদেরকে নিয়ে যেমনভাবে ভাবি যে সে একরকম নম্র এবং ভদ্র নিরীহ প্রাণী হিসেবে আমরা তাকে চিনি বা তাদেরকে জানি, কিন্তু এই গল্পটি পড়ার পর আমাদের ধারণা অনেকটাই বদলে যাবে। আমরা জানতে পারব যে নিরীহ এবং বেচারা স্বভাবের ভেতরে বিড়ালদের আরেকটি স্বভাব আছে। সেই স্বভাবটি অনেকটাই তেজি এবং হিংস্র এবং ভয়ানক। তো যাই হোক, আমরা গল্পটি পড়তে পড়তে সেই বিষয়গুলোকে জানবো, আরও বেশি করে শিখতে পারবো। তো চলো আমরা মূল গল্পে ফিরে যাই। তো প্রথমেই ইউনিট 1-এর প্রথম টেক্সটটা আমি পড়ছি জোরে, তোমরা খেয়াল করো। উচ্চারণগুলো তোমরা মনে রেখে দেবে তোমাদের সুবিধার জন্য। আমি একটু জোরে পড়ছি। Most people think that the cat is an unintelligent animal, fond of ease and caring little for anything but mice and milk. But a cat has really more character than most human beings and gets a great deal more satisfaction out of life. He or she is an athlete, an acrobat, and a grim fighter. All day long, the cat loafs about the house, takes things easy, and allows himself to be pestered by the attention of the people in the house. To pass the time away, he sometimes watches a mouse hole for an hour or two, just to keep himself from dying of boredom. People get this idea that this sort of thing is all that holds life for a cat. But watch him as the shades of evening fall. You can see the cat as really is. তো আমরা
ইউনিট ওয়ানের প্রথম অংশটুকু পড়লাম। এইবারে দেখব যে এই প্রথম অংশের যে শব্দার্থগুলো আছে, সেই শব্দার্থগুলো দেখো, তোমরা খেয়াল করেছো নিশ্চয়ই, ডান দিকে তার একটা লিস্ট তৈরি করে দেওয়া আছে। তো আমরা এবারে সেই লিস্ট অনুযায়ী শব্দার্থগুলোর অর্থ আমি একটু বলে দিচ্ছি, তোমরা সেগুলোকে নোট করে রাখতে পারো। মোস্ট অর্থাৎ অধিকাংশ, থিঙ্ক চিন্তা করা, আনইন্টেলিজেন্ট নির্বোধ, ফন্ড আসক্ত, ইজ অর্থাৎ আরাম, কেয়ারিং যত্নশীল, লিটল অর্থাৎ অল্প, মাইস কথার অর্থ ইঁদুর, এটা বহু বচনে ব্যবহার করা হয়েছে। ক্যারেক্টার চরিত্র বা বৈশিষ্ট্য, দেন অপেক্ষা, হিউম্যান বিং অর্থাৎ মানুষ, গেট অর্থাৎ পাওয়া, গ্রেট ডিল অনেক বেশি, স্যাটিসফ্যাকশন সন্তুষ্টি, অ্যাথলিট দৌড়বীর, অ্যাক্রোব্যাট ব্যায়ামবীর, গ্রিম অর্থ ভয়ানক, ফাইটার কথার অর্থ যোদ্ধা, অল ডে লং অর্থাৎ সমস্ত দিন, লোভস কথার অর্থ ঘুরে বেড়ানো, অ্যালাউজ কথার অর্থ সবসময়, হিমসেলফ নিজের, পেস্টার্ড কথার অর্থ জ্বালাতন সহ্য করা, অ্যাটেনশন কথার অর্থ মনোযোগ, পাস আওয়ে অতিবাহিত করা, ওয়াচেস কথার অর্থ পর্যবেক্ষণ করা, মাউস অর্থাৎ ইঁদুর, হোল কথার অর্থ গর্ত, ডাইং মৃতপ্রায়, বোরডোম অর্থাৎ একঘেয়েমি, আইডিয়া কথার অর্থ ধারণা, শর্ট অর্থাৎ ধরন, শেডস কথার অর্থ ছায়া, রিয়েলি অর্থাৎ সত্যিকারের বা সত্যি সত্যি। তো এবারে আমরা এই ইউনিট ওয়ানের প্রথম টেক্সট এর শব্দার্থগুলোকে জানলাম বা শিখলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে আমরা চলো এই ইউনিট ওয়ানের টেক্সটটি বাংলার অর্থ কেমন হয় সেটাকে জানি। Most people think that the cat is an unintelligent animal. অধিকাংশ লোকজন ভাবে যে বিড়াল একটি নির্বোধ প্রাণী, অর্থাৎ যার কোনো বুদ্ধি নেই। Fond of ease and caring little for anything but mice and milk. আরামপ্রিয় এবং ইঁদুর ও দুধ ছাড়া আর কিছুই বোঝে না। But a cat has really more character than most human beings. কিন্তু অধিকাংশ মানুষের থেকে একটি বিড়াল অনেক বর্ণময় চরিত্রের। And gets a great deal more satisfaction out of life. এবং জীবনে সবচেয়ে বেশি সন্তুষ্টি উপভোগ করতে পারে তারা। He or she is an athlete. ছেলে হোক বা মেয়ে, সে একজন দৌড়বীর। An acrobat, একজন ব্যায়ামবীর। And a grim fighter, একজন ভয়ানক যোদ্ধা। All day long the cat loafs about the house. সারাদিন ধরে বিড়াল বাড়ির চারিদিকে ঘুরে বেড়ায়। Takes things easy and allows himself to be pestered by the attention of the people in the house. সহজেই কোনো জিনিস লুফে নেয় এবং বাড়ির সকলের মনোযোগ পেতে নিজেকে ব্যতিব্যস্ত রাখে। To pass the time away, he sometimes watches a mouse hole for an hour or two, just to keep himself from dying of boredom. সময় কাটাতে ও নিজেকে বিরক্তির থেকে বাঁচাতে 1 ঘন্টা বা 2 ঘন্টা ধরে ইঁদুরের গর্তকে সে পর্যবেক্ষণ করে চলে। People gets this idea that this sort of thing is all that holds life for a cat. লোকজন এটাই ভাবে যে এইসব করে একটি বিড়াল তার জীবন কাটায়। But watch him as the shades of evening fall. কিন্তু অন্ধকারের ছায়া নামার সময় তাকে লক্ষ্য করো। You can see the cat as he really is. তুমি দেখতে পাবে সে সত্যিই কেমন। তো আজকে আমরা দ্য ক্যাট গল্পটির ইউনিট ওয়ানের সমস্ত টেক্সটগুলো পড়লাম, এর শব্দার্থগুলোকে জানলাম এবং বাংলা অর্থ করতে শিখলাম। আশা করি তোমরা সবই বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। অশেষ ধন্যবাদ।